রাজা ও এক রানী। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। রানীর ছিল দয়ার ভরা প্রাণ, মায়ার ভরা মন। সবাই তাকে ভালোবাসত। সেদিন এক ভরা পূর্ণিমা রাতে রানী তার প্রাসাদের খোলা জানলা দিয়ে বরফ থাকা পাহাড়গুলোর দিকে চুপটি করে তাকিয়েছিলেন। সাদা তুষারের উপর জ্যোৎস্নার কি সুন্দর রং ধরেছে। দেখছি রূপোর মতো ঝকঝকে একটি তুষার মালা আমার দিকে এগিয়ে আসছে কেন? আরে তুষার মালাটা যে আমার কোলে এসে পড়লো। একটু আদর করি। মা, ভারী মজা তো। আমার আদর পেয়ে জ্যোৎস্না মাখা ফুটফুটে একটু মেয়ে হয়ে গেল তুষার মালা। তুষার মালা, তুষার মালা, আয় রে আমার বুকে। ফুলো ফুলো গান দুটি তোর, লাল গোলাপের ফুল। মাথা ভরা তোর সোনা রঙের চুল। চাঁদের হাসি ঝরছে যে তোর মিষ্টি মধুর মুখে। আয় তোকে আয় চুমু দে, বুকে আমার তুলে নে। এমনটি আর দেখিনি তোকে নিয়ে সারা জনম থাকবো মনের সুখে। শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা কি মজা কি মজা। মজারে একশো মজা, মজারে হাজার মজা, মজারে লক্ষ মজা। সব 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 আয় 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 দিয়ে যা। পেটটা যায় না, পেটে আর জায়গা না। খাওয়া সেরে কেউ তো উঠবো না গোনা। এই খাই গরম কাকা, এই খাই ঠান্ডা মেঘাই চকলেট পরোটা। এই খাই লোক যায় না, পেটে আর জায়গা না। খাওয়া সেরে কেউ তো উঠবো না গোনা। খাওয়া সেরে কেউ তো উঠবো না গোনা। খাওয়া সেরে আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে মিষ্টি তুমি গালটি ভরে শুধুই বলে মাগো আমায় আদর করো না। আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। তুষার মালা, তুষার মালা, হায় রে কিন্তু এত সুখ রানীমার শুইল না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে। রাজা মশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী। তুষারমালা ভারী খুশি। আমার নতুন মা রূপে নেই তুলনা।
নতুন মা আমায় আদর করো। এই মেয়ে, বল থেকে নামো, পুরো সাজগোজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি? কোথায় থাকো? আমি তুষারমালা। তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা। চলো না মা, আমরা ফুলবাগানে খেলা করি। তোমার সাজগোজ তাতে একটুও খারাপ হবে না। দেখবে চলো, আমি বাগানে কত ফুল ফুটিয়েছি। তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমায় তুলে দেবো। থামো, আমি এখন আমার হিরে রায়নার সঙ্গে কথা বলবো। খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো। তাহলে আমি এখন ফুলবাগানে যাই। তুমি কিন্তু তাড়াতাড়ি এসো। বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন? আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও, এ জগতে সবচেয়ে রূপসী কে, সে কোথায় থাকে? মুখের দর্পণ আমি, চিরসত্য আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী এই রাজপ্রাসাদে নতুন রানী কে? শুনলে তো তুষারমালা, শুনলে তো? এই জগতে সবচেয়ে রূপসী কি? তুমি যতই রূপের দেমাক দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি নাও। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। আনন্দ আর খুশির সুরে ভরা সবার প্রাণ। চুলবুল যাও না কি গান। ও ফুটু তুষারমালা, ডাকলে পরে তুমি, দূরে কি থাকতে পারি আমি? বলো না, শুনবে কি গান তুমি? মাসা মাপা মাপা ধা নাকি নি সা রে রে গা মা, ধা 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 নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা পা মা। নীলাকাশ রোদেতে ঝলমল, এসো না প্রজাপতির দল। আনন্দ আর খুশির রঙে ভরা সবার প্রাণ। আরো কিছু রঙ আমাকে দাও না তুমি দান। ও কুকু তুষারমালা, মিষ্টি তোমার ডাকে সারাদিন দাঁড়িয়ে কে থাকে? বলো না, নেবে কি রঙ তুমি? লাল, নীল, সবুজ না সাদা? এমনি করে ফুল, পাখি, প্রজাপতি আর আকাশ ভরা আলো নিয়ে বড় হয়ে উঠতে লাগলো তুষারমালা। সেদিন হঠাৎ ফুলবাগানের সবাই ওর দিকে চেয়ে অবাক হয়ে বলে উঠল, ও তুষারমালা, জানো কি, বুঝতে তুমি পারো কি? তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা, জানো কি? সোনালি রোদ তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চুল। গান শুনে যে গান ভুলে যায়, গান জানা বুলবুল। গোলাপ ডাকে পাপড়ি টিকা, গোলাপ ফুলে নেই জীবন। তোমার ঠোঁটে রয়েছে, তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা, জানো কি? আকাশ তোমার দু চোখ দেখে আজকে হলো চোখ। প্রজাপতি
ভুল দেখেছি, ভুল বলছি। তুষারমালা আমার যে সুন্দর নয়, কিছুতেই না, মিথ্যে সত্যি, এতে কোনো ভুল নেই। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। স্রোতের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এই জগতে সবচেয়ে রূপসী। এই রাজপ্রাসাদে তুষারমালা দেখি, এ হতে পারে না কোনো মতে, আমার যে সুন্দরী কেউ থাকবে না এই জগতে। কিছু করতেই হবে, কিছু করতেই হবে, কিছু করতেই হবে। আমায় ডাকছিলেন না? হ্যাঁ, এতক্ষণে সুন্দরী তুষারমালার রানীর কাছে আসার অবসর হলো। যাকে আজ থেকে রান্নাঘরের বাসন কোসন তোমাকে মাজতে হবে। সারাদিন ফুল বাগানের ফুলের পরাগ নিতে ফুটফুটে হয়ে ঘুরে বেড়ালে চলবে না, বুঝেছ? বেশ তো মা, দেখো না আমি কেমন সব চকচকে করে পরিষ্কার করে দিই। থামো, আমার কথা এখনো শেষ হয়নি। ঘর তো ঝাড়পোছ করতে হবে, উনুনে কয়লা দিতে হবে। আগুনের তাপে গায়ের রং কালো হয়ে যাওয়ার ভয়ে হাত গুটিয়ে বসে থাকা চলবে না। বেশ তো মা, এখন থেকে শুরু করি। রান্নাঘরে যাই। কে কে কথা বলছে? বাড়ি রাজবাড়ির রান্নাঘরের কাঁচের থালা যে মানুষের মতো কথা বলতে পারে, জানতাম না তো। কি মিষ্টি তোমার গলা। শুধু আমি না, তোমার জন্য আমরা সবাই মানুষের মতো কথা শিখেছি। চলো চলো তুষারমালা, বলছি আমি মালা, তোমায় শুনতে হবে না নাকি? আমি ঘর করিয়ে কানে গিয়ে নিজেই তোমা নিজেকে। আমরা চামচ আমরা বাটি, নিজে ধোবো নিজের কাটি। আমরা চামচ আমরা বাটি, নিজে ধোবো নিজের কাটি। আমরা সবাই ময়লা, আলো কাঠে কালা, নিজেরা ওই উনুনে আগুন হয়ে করবো যে গন্ধন। তোমাকে কয়লা ছোঁয়া নেই তো প্রয়োজন। ও তুষারমালা, ও তুষারমালা, তুমি সবার সেরা সুন্দরী তারানি। তোমায় গুরু পাপ করবে কেমন করে, হিংসুকে ওই রানী। আমি মহারানী, আমার হুকুমে আজকে 3 মাস হলো তুষারমালা রান্নাঘরে ঝিয়ে কাজ করে যাচ্ছে। তবু যেন মনে হচ্ছে ধীরে ধীরে মেয়েটা আরো সুন্দর হয়ে উঠছে। নিশ্চয়ই আমার চোখের ভুল। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নিই, শুনি ও কি বলে। স্রোতের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এই জগতে সবচেয়ে রূপসী। এই রাজপ্রাসাদে তুষারমালা দেখি, না, এ হতে পারে না। কিছু করতেই হবে আমাকে। ওই তুষারমালাকে এই পৃথিবী থেকে সরতেই হবে, ওকে করতেই হবে। জলহাট, হুকুম করুন মহারানী। তোমার রোজগার কেমন? আমি দুবেলা পেট ভরে খেতে পাই না রানীমা। তোমার পেট ভরবে, সব হবে। তুমি সোনা চাও, মুদি চাও, হিরে চাও, সব পাবে। আমি গরিবের মা, আমি দুঃখীর মা। দিন দিন পায়ের ধুলো দিন। না না, তুমি আমার বাঁচো না। তোমার
তোর হাতের ময়লাতে আমার ফর্সা কালি হয়ে যাবে। তাহলে ওই পোশাকটা ছুঁই? না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোনো, তোমার একটা কাজ করতে হবে। বলুন কি কাজ? আমার একটা মেয়ের বুকের কলজে চাই। একটা মেয়ের কলজে? হ্যাঁ, একটা মেয়ের কলজে, তার নাম তুষারমালা। ওই ফুলের মতো সুন্দরী তুষারমালা? চুপ কর, বেয়াদব। ও আমার চাইতে সুন্দরী নয়। না না, ও আপনার নখের যোগ্য নয়। এই না, এই না, আমার এই হাতের যে মতি চুরি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে। ওইখানে বার করে নেবে ওর কলজেটা। আমি আপনার হুকুমের দাস মহারানী মা। আর শোনো, ওর কলজেটা এনে দিলে আমি তোমাকে যা দেব বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর না পারলে নিজের মুন্ডটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণামী দিয়ে যাবে। চলো যাই বেড়াতে ঝিনুকের পাহাড়ে, ঝর্ণার জলে ভরা নদীটার ওপারে। চলো যাই বেড়াতে। কি মজা নদীর ধারেতে হবে চড়ুই ভাতে, বন্ধু তুমি হবে খেলার সাথী, বন্ধু তুমি হবে খেলার সাথী। বন্ধু? বন্ধু কি করে হব? আমি যে তোমার চেয়ে অনেক বড়। তাতে কি, এসো এসো আমার সাথে খেলা করো, তুমি পক্ষীরাজ ঘোড়া হয়ে করো। ঘোড়া জলদি চল, তোকে পেট ভরে খেতে দেব গাছ পাকা ফল। বাহ, কি সুন্দর জায়গা। হ্যাঁ, দেখে নাও, শেষবারের মতো দেখে নাও। বন্ধু, তোমার হাতে ছুরি কেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাই তো চেয়েছিলাম তুষারমালা, কিন্তু কিন্তু পাচ্ছি কই? না পারার কি আছে? তোমার ইচ্ছেটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুদের সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, ওই ছুরি মারো। মারছো না কেন? মারো না। আমি আমি তোমার বন্ধু নই। আমি আমি জল্লাদ, মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্য তোমাকে আমি ভুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষারমালা, পালাও, এই রাজ্যে আর থেকো না। কিন্তু তা কি করে হয়? আমার কলজেটা না পেলে রানীমা যে তোমায় ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু? আমি না হয় একটা বুনো শুয়োর মেরে তার কলজেটা তোমার বলে ওই হিংসুকে মহারানীকে দেখাবো। তুমি আর এই রাজ্যে থেকো না, পালাও, পালাও। কত দূরে সে জেলে কি জানি, কত পথ পেরিয়ে এলো কি জানি। সূর্য ডুবে গেল, রাত্রি হলো, চাঁদের আলোয় ঝড় বলালো, ওর পরে তুমি চোখ জড়িয়ে আসে। শুয়ে ঘুমিয়ে সবুজ
পাশে শুয়ে পড়ি সবুজ মরণী ঘাসে। স্থল পথে তোরা ৫-৬ জনে আর নরম বলি সৈন্যের মাথায় উন্নদে কুঞ্জায় ও ঝুমকোলাটা জ্যোতি পড়ে দিলাম ফুলের মশারি করে ও দক্ষিণ বাতাস ঝিরঝিরে উন্নদে কুঞ্জায় উন্নদে কুঞ্জায় উন্নদে সুন্দর সকাল হয়েছে। এবার ঝর্ণার জলে হাত মুখ ধুয়ে গাছের ফল খেয়ে আবার পথ চলা শুরু করব। বারে কি চমৎকার একটা বাড়ি! ছোট্ট ছোট্ট জানলা, ছোট্ট দরজা, ছোট্ট বাড়ি, যাই তাড়াতাড়ি। কে জানে কজন পুতুল থাকে এখানে, মজা লাগছে ভারী, মজা লাগছে ভারী। কিন্তু কেউ তো এখানে নেই, সব গেল কোথায়? ওই তো রান্নাঘর, আমি তো রান্নাঘরের সব কাজ জানি। এবার এখানে থাকি, সব কাজ করি। রান্নাঘরে আবার আছে ৭টি থালার খাবার, তোমরা রাগ করো না ভাই, আমি একটু যদি খাই। এবার ছোট্ট সিঁড়িটা দিয়ে দোতলাতে যাই। এসে গেছি পায় পায়, ছিমছাম ঠিকঠাক, দোতলার ঘরটায় ছোট ছোট খাট পাতা, পাশাপাশি ৭খানা ধপধপে চাদরের সুন্দর বিছানা। একটু গড়ায়, একটু গড়ায়, বড় মানুষ আমি তাই, আমার জন্যে তাই পুরোপুরি ৭খানা বিছানায়। ভাঙে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই, ভাঙে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই। এই ৭ বামনের রত্ন খনির তুলনাতে নাই, এই ৭ বামনের রত্ন খনির তুলনাতে নাই। এই ভাঙে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই। পেয়েছি ওই অজগর সাপের মাথার মণি, পেয়েছি খুশি বেড়াল চোখে তারার মণি, পেয়েছি টকটকে লাল চুনির মালা, পেয়েছি টকটকে লাল চুনির মালা। আমরা খুশি তাই, আমরা খুশি তাই। এই ভাঙে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই, ভাঙে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই। বাজলো ছুটি ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। ও বাজলো ছুটির ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। ছোট তাড়াতাড়ি ফিরে যাই বাড়ি, হাত মুখ ধুই চুই চুই ছেড়ে দিব ঝন্টা। আমরা ৭টি ভাই, আমরা খেটে খাই, লম্বায় ৭ হাত হলো বয়স অনেকটাই। কারো হয়নি বিয়ে, সাধারণ কোণে আমরা চেয়েছিলাম তাই। আমি যে বড় দাদা, আমার চুল দাড়ি তারে সাদা,
আমার কোট পাতলুন ছোট হলেও কোট পাতলুন ছোট হলেও টুকু আমার নাই। আমি হলাম মেজো দাদা, আমি হলাম মেজো দাদা, আমার নাকটা হলো যে খাদা, আমার নাকটা হলো যে খাদা, আমি বেগুন গাছে কাঠি দিয়ে, আমি বেগুন গাছে কাঠি দিয়ে বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, ও বেগুন তুলে যাই। আমি দেশে দাদা, আমি দেশে দাদা, আছি একটু বোকা হানা। আমি দেশে দাদা, আমি ছোট্ট মানুষ, তাই তো দেখে সবার চুলুট খাই, সবার চুলুট খাই। আমি দেশে দাদা, আমি দেশে দাদা। আমি যে দাদা সাথে সাদা মাপাদ পসানি দানি পাইদল। আমি যে দাদা, আমি ছোট্ট গলা শির ফুলিয়ে ছোট্ট গলার শির ফুলিয়ে টপ্পা খেয়াল নাই। আমি যে দাদা সাথী সাগমা পদ পসনি জানি। আমি যে দাদা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা, আমি ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই, ও আর শোলা তাড়াই। ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই, ও আর শোলা তাড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা, ঘুমটা আমার, ঘুমটা আমার ভাগি করে মাথাতে জড়াই, মাথাতে জড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা। আমি যে ছোট দাদা পত্র লিখি দাদা দাদা। আমি যে ছোট দাদা মেঘে লোকের লম্বা করতে পাই কি সাপাই। মেঘে লোকের লম্বা করতে পাই কি সাপাই। আমি যে ছোট দাদা। এই তো বাড়ি পৌঁছে গেছি। ভাইয়া, তোমরা সব দাঁড়িয়ে দেখছো কি? ওই চৌবাচ্চা জল দিয়ে হাত মুখ ধুয়ে এসো, যাও। আমাদের কবি ছোট দাদা চৌবাচ্চা চলে পড়িয়া হাবুডুবু খাচ্ছে, কবিতা বানাচ্ছে। কি সর্বনাশ, কি সর্বনাশ। আরে তোরা দেখছিস কি? আরে ছিটফাট ছিটফাট। এবার ওই বড়শিটার মধ্যে লাগা। না এবার আস্তে আস্তে টেনে তুলতো। একেবারে জলে কিনে চড়দার একটু ভুলে হলো ঢোল। প্রথমেই একটা বাধা হলো, আজ নিশ্চয়ই কিছু একটা ঘটবে। আমাদের বাড়ির সদর দরজাটা না হাঁটু করে খোলা কেন? আজ নিশ্চয়ই কিছু ঘটেছে। কাঁদছিস কেন? না কাটবে না, আসবে। দাদা গো, আমাদের রান্নাঘরে সব খাবার খাবার। দাদা রে, সব খাবার হলো সাবার। সব খাবার হলো খাবার। কি খাবো দাদা ভাই?
কি খাবো নানা ভাই পেটিতে হায় রে এখন কেলে ছুঁচো মারছে যে দম দাদা গো মিষ্টি কথার তরকারি দাও, মিষ্টি কথার তরকারি দাও। হাওয়াই শুধু খায় হাওয়াই শুধু খায় টিপে টিপে দোতলায় উঠি দেখা যাক ঘরে কেউ এসেছে কিনা পালাতে হলে সাবধানে পালিও আবার দেখো কেউ যেন আমার ঠ্যাং ভেঙে ফেল না দাদা দুর্গাদের মেয়েদের চপ্পল একটা কমা সুন্দরী মেয়ে আমাদের সাতটা ঘাট জোর করে ঘুরছে চুপ চুপ ওকে চালিয়ে কাজ নেই আজকের মতো আমাকে এই সঙ্গে যেতে ঘুমিয়ে পড়ো পরে ওর সম্বন্ধে জানা যাবে পরদিন তুষারমালা ঘুম থেকে জেগে উঠে সাত বামনকে সব কিছু খুলে বললে। শুনে ওদের চোখে জল আর শেষ হয় না। ওরা বললে, আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে। তুমি হলে আমাদের একটি বোন, আর আমরা হলাম তোমার 7টি বামন ভাই। আমি কিন্তু রান্না বান্না করবো, ঘর কন্যা গুছিয়ে দেবো। আমরা থাকবি ভাই, আমরা খেতে খাই। আজ লম্বা একটি বোন পেয়েছি মন ভরেছে তাই আজ লম্বা একটি বোন পেয়েছি মন ভরেছে তাই আজ লম্বা একটি বোন পেয়েছি মন ভরেছে বেশ কিছুদিন কেটে গেল। এদিকে একদিন রানী তার আয়নাকে জিজ্ঞেস করে শুনল, শোকের দর্পণ আমি চির সত্য হে আমার বাণী এ জগতে সবচেয়ে রূপসী যিনি সাত বামন ভাইয়ের বোন তুষারমালা যে তিনি তুষারমালা এখনো বেঁচে? জল্লাদ দাদা আমাকে ঠকিয়েছে। আগে আমি করতাম নেব, তারপর এক বুড়ি থুথুরি আপেল ওয়ালি সেজে তুষার মালাকে একটা বিষ মাখানো আপেল খাইয়ে তবে আমি জল গ্রহণ করব। আমি এক আপেল ওয়ালি এলাম তোমার কাছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে। নাও রে নাও, যত খুশি খাও, নাও রে নাও, যত খুশি খাও। বুড়ি মানে বারো পাইনি, আমাকে থাকতে হবে ঘরের ভিতরে। তুমি আমায় বুড়ি মা বলে ডাকলে, কতদিন মা ডাক শুনিনি, আমার বুকটা জুড়িয়ে গেল। জানো জানো আমার একটা মেয়ে ছিল, সে আমায় ছেড়ে কোথায় কোন জঙ্গলে থাকে, আজ তাকে খুঁজে পাইনি। আহা মা, তাহলে তুমি আমাকে তোমার মেয়ে বলে ভেবো। আমার মেয়ে তুমি, আমার যে কি আনন্দ, কিন্তু কি অপরাধী বাছা তুমি ঘরের ভেতর বন্ধ। রানী মার কৃষ্ণ যদি পুরে, আমি রই সাত বামনের ঘরে, কখনো যাই না এ ঘর ছেড়ে। তাহলে তো রানী ভারী শয়তানি,
বরং এই লাল টুকটুকে আপেলটাই না। বেশ তো মা, ওই জানলা দিয়ে দাও। কেমন খেতে, খুব মিষ্টি না? চমৎকার, কি মিষ্টি আপেল মা। উফ, কিন্তু কিন্তু এ কি হলো? আমার বুক জ্বলছে, আমার মাথা ঘুরছে। এ কি যন্ত্রণা! আমার বাঁচাও! আমার বাঁচাও! বাঁচাবো? আমরা শান্তি ভাই, আমরা থেকে ভাই, আমি লম্বায় কি বল পেয়েছি, মন করেছে তাই। আমরা শান্তি ভাই, আমরা থেকে দেখি তুষার মাঝে শুয়ে এখানে কি হলো ওর? তুষার মালা বলটি আমাদের ছেড়ে চলে গেছে। কিছুতেই হবে না, ওকে চলে যেতে দেব না। চেহারায় আমরা ছোট্ট হলেও বুদ্ধিতে কোনো কেউ দেব না, ওকে চলে যেতে দেব না। মৃত্যুর কাছে কেউ হেরে যাব না, ওকে চলে যেতে দেব না। সেখানে তুষার মালা ঘন কদিন, কোনদিনও চিনতে সে রাজকুমার আসে যদি ঘোড়ায় চড়ে, ওকে যদি মানুষ করে, তাহলেই পাবে সে প্রাণ, উঠবে বেঁচে চোখের জলে সাতটি ঘর কফিন দিলাম ধুয়ে, তুমি আকাশে নিচে ফুল পাখিয়া প্রজাপতির সাথে এই কাছের ঘরে ঘুমাও দিনে রাতে, আমরা পালা করে সাথী ভাই থাকবো কফিন ছুঁয়ে। বহুদিন কেটে গেল পুরোপুরি কয়েকটা বছর। প্রতিদিন পালা করে তুষারমালার কাঁচের কফিন ছুঁয়ে বসে থাকে একজন বামুন ভাই। ওদের প্রতীক্ষা আর ফুরোয় না, আসে না অচিন দেশের রাজকুমার। একদিন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, হঠাৎ শোনা গেল তকবক তকবক ছুটে যায় ঘোড়ায় আমার, তকবক তকবক ছুটে যায় ঘোড়ায় আমার। আমি অচিন দেশে দেখো রাজার কুয়া, আমি অচিন দেশে দেখো রাজার কুয়া। নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে, অনেক পথের শেষে তকবক তকবক ছুটে যায় ঘোড়ায় আমার। ও রাজকুমার, এসো না ভাই এইখানে, এসো না ভাই এইখানে। অনেক বছর বসে আছি আমরা তোমার সন্ধানে, এই কফিনে আছে শুয়ে
তুষার মানাবো তুমি করলে পরশ পাবে সে জীবন দেখি অবাক চোখে যে এত রূপালি মানুষ এত সুন্দরী হয় ভাবতেও পারিনি আমি দেখে আমার বুক ভরানো অনুরাগে বিলাবে আমি রাজার কুমার আমি রাজার কুমার বহুদিন পরে আজ মিলেছি আবার। আমি কোথায় ছিলাম কোথায় এলাম বলো না সাধনা সবই নতুন নতুন লাগছে কেন যেদিন পারে যাই এলো সেই রাজা কুমার ভাঙালো ধুমকে তোমার ভোগ আমরা তোমার এই কুমারের হাতে দিতে চাই এই শুভ দিন অমর করে যাই সুখে থাকো তুষার মালা রাজার কুমার সুখে থাকো আপনি বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো আপনি বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো তুষার মালা ভুলে গেছে চিনি দাদিমা তুমি এসেছো আজ ভারী আনন্দের দিন আমাদের আশীর্বাদ করো মিথ্যে কথা সব মিথ্যে কথা আমি রানীও নই তোমার মাও নই আমি হিংসুটি ডাইনি বুড়ি এই আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই আমি চললাম রানীমাজি ঝড়ের বেগে ছুটছে ওকে ফেরাও রাজকুমার ওকে ফেরাও রানীমা যান যাবেন না ফিরে যাও রাজকুমার ফিরে যাও আমার নাগাল কেউ কোনোদিন হবে না রানীমা যান যাবেন না পাহাড়ের পাশেই খাদ পড়ে যাবে আমায় ফেরাতে এসো না রাজকুমার আমি হিংসুটি আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই এই পাহাড়ের উপর থেকে আমি ঝাঁপিয়ে রাজকুমার ওকে ফেরাও রাজকুমার এবার মালা যেত না মনে রেখো এই আনন্দের পৃথিবীতে কোনোদিনই হিংসুকে জায়গা নেই রাজার কুমার সুখে থাকো সাথে বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো সাথে বামন ভাইয়ের দেওয়া আদরে